আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তামান্না আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি একটা স্ন্যাক্স তৈরি করব, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি যে স্ন্যাক্সটা তৈরি করব তার জন্য এখানে আমার ব্রেড লাগবে আর লাগবে চকলেট। আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। আমি এখানে চারটা তৈরি করব, মানে একটার জন্য দুটা করে ব্রেড রাখবে। তো আমি এখানে 8 পিস ব্রেড নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে চারটা তৈরি করব। আপনার যে কোনো ধরনের চকলেট ইউজ করতে পারবেন, যেগুলো মেল্ট হয় সহজেই। আমি এখানে আমার হাতের কাছে আমি ডেয়ারি মিল্ক পাইছি, তাই আমি সেটাই নিয়ে নিয়েছি। আপনারা ডেয়ারি মিল্ক সিল্কটা ইউজ করতে পারেন, তারপর ফিউজ আছে সেটা ইউজ করতে পারেন। তো সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা নিয়ে নেবেন। আর আমি এখানে এমনি একটা নর্মাল ব্রেড নিয়ে নিচ্ছি। আপনারা যদি মিল্ক ব্রেডটা নিতে পারেন তাহলে সেটা অবশ্যই বেটার হবে, সেটা খেতে আরো বেশি টেস্টি। তো আমার কাছে এটাই ছিল, আমি এটা দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো আমি দুটো চকলেট ভেঙে 4 পিস করছি, কারণ আমি চারটা তৈরি করব। তো এইভাবে একটা ব্রেড নিব, এক পিস নিয়ে ওর উপরে আমি দিয়ে দিব, চকলেট দিয়ে দিব। তারপর আরেকটা ব্রেডের স্লাইস নিয়ে তার উপরে দিয়ে দিব, চকলেটটার উপরে। চকলেটটা এক কথায় মিডিলে থাকবে, চকলেটের অংশটা। তারপর আপনারা একটা কাঁচা গ্লাস নেবেন, আপনাদের ব্রেডের সাইজ অনুযায়ী গ্লাসটা নেবেন, যেন ব্রেডটা গোল করে আসলে কেটে নেওয়া যায় এই সাইজের নেবেন। দেখেন আমার ব্রেড যতটুক, আমি গ্লাস তো সেই সাইজের নিয়ে নিয়েছি, যাতে আমি আমার ব্রেডটাকে সহজে প্রেস করে কেটে নিতে পারি। তো আপনারাও এইভাবে গ্লাস দিয়ে প্রেস করে নেবেন, তো গোল করে এটা আসলে কেটে যাবে। দেখতে পাচ্ছেন আমারটা হয়ে গেছে সুন্দরভাবে। তো আসলে বের করতে একটু কষ্ট হয়, তো আপনারা এখানে একটা কাঠি দিয়ে ইউজ করতে পারেন, মানে বের করে নিতে পারেন, বা একটা ফক দিয়েও বের করে নিতে পারেন। তো আমি এভাবেই বের করে নিলাম। আমার একটু ভেঙে গেছে সাইডে, বাট কিছু করার নেই। তারপর এভাবে গোল করে আমি রেখে দিব। আর বাকি যে ব্রেডের স্লাইসগুলো আছে সেগুলো আমি দুটো করে নিয়ে মাঝখানে চকলেটটা দিয়ে সেম ভাবে কেটে নিব। তো আপনারা ওইভাবে করে নেবেন। আপনাদের কাছে যদি স্টিলের গ্লাস থাকে আপনারা সেটা দিয়েও করতে পারেন, সেটা দিয়েও ভালো হবে। আমার কাছে ছিল, বাট আমার ব্রেডটা গ্লাসের তুলনায় ছোট হয়ে যাচ্ছে, তাই আমাকে এটা দিয়েই করতে হয়েছে। আর সেভাবে না হলেও প্রথমে একটা ব্রেড করে নেবেন, তারপর ওইটা একটু উল্টায় নিয়ে তারপর এই পাশটাও করে নেবেন, তাহলে দেখবেন ইজিলি ব্রেডগুলো কাটা হয়ে যাবে। তো আমি এভাবে করে সবগুলো আসলে করে নিয়েছি, আপনারাও করে নেবেন। আর মিল্ক ব্রেডটা হইলে ব্রেডটা ওই ব্রেডের সাইজটা একটু বড়, তখন যে কোনো ধরনের আসলে গ্লাস দিয়ে এটা করা যায়। বাট আমি এখানে নর্মাল ব্রেডগুলো নিয়েছি, এগুলোর সাইজ একটু ছোট ছিল, তাই। তো এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটা হয়ে গেছে আমার। তো এভাবে সুন্দর করে সবগুলো আমি রাউন্ড করে নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। তো চলুন ভেজে নেওয়া যাক। এখানে আমি একটা লোহার কড়াই বসায় দিছি ছোট্ট, এটাতেই আমি সাধারণত আমার যেসব ভাজাভাজি থাকে আমি এটাতেই করে ফেলি। তো এখানে প্রয়োজন মতো তেল দিয়ে নেবেন, যেন ব্রেডগুলোকে সুন্দর করে ভাজা যায়। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এখন আমি ওয়েট করছি তেলটা গরম হওয়ার পর্যন্ত। তো তেলটা যখন ভালো মতো হিট হয়ে যাবে তখন আপনারা এভাবে ব্রেড ধরে তেলের মধ্যে ডুবিয়ে নেবেন, আর ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো আমি যেটা দিয়ে করতেছি এটা আসলে আমার একটু ছোট, তাই আমার একটু কষ্ট হয়। আমি এখানে স্পুন ইউজ করি। তো আপনাদের যদি বড়টা হয় সেক্ষেত্রে আপনার বড়টা দিয়ে করলে আসলে স্পুনের প্রয়োজন হয় না, না থাকলে প্রয়োজন নেই, আপনার দুইটা স্পুনের সাহায্যে করে নিতে পারবেন। তো এভাবে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন উঠিয়ে নিতে হবে। তো এইভাবেই আমি একটা একটা করে আমার চারটা ব্রেডে ভেজে নিব। ব্রাউন কালার করতে হবে, যারা একটু হালকা খেতে পছন্দ করেন তারা হালকা কালার করে নেবেন।
যারা একটু ডিপ খেতে পছন্দ করেন তারা একটু ডিপ ফ্রাই করে নেবেন। এতটা টেস্টি আসলে, যেটা আসলে আমি আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এতটা টেস্টি শুধু ব্রেড আর চকলেট দিয়ে কেমন করে হয়। আর এটা ভাজার পরে চকলেটটা পুরোটা মেল্ট হয়ে যায় আর এতটা টেস্টি খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন বারবার খেতে চাবেন আর আমার কথা মনে হবে যে আসলে আপু ঠিক বলছিল, এত টেস্টি খাওয়াটা। তো আমি একটু আপনাদেরকে কেটে দেখাই যে ভিতরে আসলে চকলেটটা মেল্ট হয়েছে কিনা। আপনারা ভাববেন যে হলো কিনা। মেল্ট হওয়ার পরে দেখবেন এটা অনেকটা টেস্টি হয়ে যায়, মানে পুরো ব্রেডটার মধ্যে ছড়ায় যায় আর খেতে এতটা টেস্টি। তো এতটা ক্রিস্পি, যেটা আমি আসলে কি বলবো, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি 100% শিওর আপনাদের ভালো লাগবে। দেখেন কত সুন্দর মেল্ট হয়ে ছড়াই গেছে চকলেটটা। আর এদিকে আজিন খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, বারবার হাত দিচ্ছে, আমি একটু দাও খাই। তো ওকে আমি দিয়ে দিলাম। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, অনেক ইয়ামি একটা স্ন্যাক্স। আপনারা এটা কেউ আসলে তৈরি করে দিতে পারেন, নিজেরাই বাসায় তৈরি করে খেতে পারেন। বিশেষ করে বাচ্চাদের জন্য তো অনেক পছন্দের একটা খাওয়া। আপনারা ভাবছেন এগুলো দিয়ে তো আমি তৈরি করলাম ব্রেডের মাঝখানের অংশটা দিয়ে, বাট ব্রেডটার সাইডের যে অংশগুলো ছিল সেগুলো কি নষ্ট বা সেগুলোকে ফেলে দেবো? না, সেটারও আমি একটা রেসিপি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, মানে আমি যেভাবে করি সেটাই আমি বলতেছি। সেটাও খেতে কিন্তু অনেক ইয়ামি হয়। তো আমি কি করি, এই যে দেখতে পাচ্ছেন, যেই তেলে আমি আগে ব্রেডগুলোকে ভেজে নিয়েছি চকলেট দিয়ে, সেই তেলেই আমি ব্রেডগুলো ফ্রাই করে নিয়েছি। ফ্রাই কিচ্ছু দেইনি, যেভাবে ছিল ব্রেডগুলো ওভাবে শুধু তেলে ফ্রাই করে নিছি। আর গরম গরম উঠানোর পরেই আমি ওগুলোতে হালকা করে চিনি ছিটাই নিছি। আপনারা একটা করে উঠাবেন, উঠানোর পর হালকা করে গরম অবস্থায় চিনি ছিটাই নেবেন, তাহলে চিনিটা আর পরে উঠবে না, ওর গায়ে লেগে থাকবে। এভাবে আপনার একবার তৈরি করে শুধু দেখেন, এতটাই আমি এতটা টেস্টি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো একবার ট্রাই করে দেখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ সবাইকে।